হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ফ্রিজ আর ওয়াশিং মেশিন এসে পড়েছে। তো ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, গাড়ি এসে গেছে। তো চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো নামাচ্ছে, তাড়াতাড়ি ঝাড় দাও। এটা হলো ওয়াশিং মেশিন। নিচে হ্যাঁ নিয়ে আস। হ্যাঁ এদিকে নিয়ে আসো। ও হ্যাঁ, এই ডাকছে গো। এখন রেখে দিল, এই জায়গায় রেখে দাও। হ্যাঁ এই সাইডে রেখে দাও, এইখানটায় রাখতে হবে। আগে ফ্রিজ আছে আরো। হ্যাঁ ফ্রিজ এসছে তো। হ্যাঁ একটু দাঁড়া। দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিনটা ঘরের ভিতরে রেখে এসে এইবার ফ্রিজটা আনতে গেছে। কি বলতো বন্ধুরা, মানে ভাড়া ঘরে থাকলে খুবই অসুবিধা হয়, জিনিসপত্র করতে গেলে করতেও ইচ্ছা করে। তারপর আবার ধরো একটা রুমে তো আর সারা বছর মানে সারা জীবন থাকা যায় না। ধরো কখনো রুম টুম চেঞ্জ করতে হলে বহুত মানে প্রবলেম হয়ে যায়। তাও আর কী করবো, যেহেতু লাগে ওর জন্য নিয়ে নিলাম। ফ্রিজটা অবশ্যই আমার ছিল আগের, তারপরে আগের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ওর জন্য আবার নতুন করে একটা ফ্রিজ আনা হলো। তো এই যে এবার ফ্রিজটা আমি নিয়ে এসেছি। আমার ছেলে কিন্তু ঘরে নেই, ও এখন স্কুলে আছে। ও আসলে খুব এক্সাইটেড হয়ে যাবে যে মানে আজকে আসবে বলে জানে না, এমনি জানে যে আসবে, বাট আজকেই যে আসবে সেটাও জানে না। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এখন ফ্রিজটা আনবক্সিং করা হবে, দেখতে থাকো। এই যে দেখো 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 দেখো, এই যে আমাদের নতুন ফ্রিজ। যাই হোক না কেন, যে কোনো মানে ঘরের নতুন একটা জিনিস আসলে সবাইয়ের খুবই খুবই ভালো লাগে। তো আমারও খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে যেহেতু নতুন জিনিস ঘরে এসছে। তো এই যে দেখো ফ্রিজের লুকটা কীরকম লেগেছে। আর যেহেতু অনলাইন আনা হয়েছে, তো তাই জন্য আমি ভালো মতন চেক করে দেখেছি কোথাও কিছু মানে কিছু ক্র্যাচ ফ্র্যাচ হয়নি, তো ওর জন্য ভালো মতন দেখে নিই। আর তোমরাও অবশ্যই দেখে নিও ভালো করে। তো আমি সব কিছু চেক করলাম, সব কিছু একদম পারফেক্ট ভালোই আছে। তো বেশ ভালোই লাগলো ফ্রিজটা দেখে। ঠিক আছে না? দেখো বন্ধুরা, ফ্রিজ আনবক্সিং হয়ে গেছে, এবার ওয়াশিং মেশিন আনবক্সিং হবে। এই যে ওয়াশিং মেশিনও আনবক্সিং হয়ে গেল। আমি ডেলি এত এত কাপড় কাচি, তাই আমার হাজব্যান্ড অনেক দিন আগেই বলেছিল যে ওয়াশিং মেশিন একটা নিয়ে নাও নিয়ে নাও। আমি বলছিলাম না লাগবে না, আমার পছন্দ না যে ওয়াশিং মেশিনে কাপড় কাচলে। তো তারপর লাস্টে আর উপায় না পাই, না ঠিক আছে দিয়েই দাও। যখন মানে ধরো বৃষ্টি হলো অসুবিধা হয়, বা এখন ঠান্ডার দিন খুবই মানে কাপড় টাপড় শুকায় না, অসুবিধা হয়। আমি বলছি ঠিকই আছে চলো নিয়েই নিই। তারপরে এই যে ফাইনালি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ছেলের স্কুলের গাড়ি এসে গেছে। আমি ঘর থেকে বেরোতেই পারছিলাম, মিস্ত্রি কাজ করছে তো বেরোতেই পারছি না। এই যে তাড়াতাড়ি নিতেছে, ও কিন্তু জানে না আজকে যে ফ্রিজ আর ওয়াশিং মেশিন আসবে। তো ঘরে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। এই যে এসে গেছে। বাবা রে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি? হ্যাঁ, কি? কি আছে সারপ্রাইজ? তোমাকে ঘরে দেখাবো। কি? চলো এখন ঘরে চলো বন্ধুরা, ঘরে যা যা করে সারপ্রাইজটা দেখে কিরকম ফেস করে তোমাদেরকে দেখাবো। চলো চলো চলো। What thing? এই কি এসেছে? কি এসেছে? আর ওটা ওডি ওডি হুম, কেমন লাগছে বলো? সারপ্রাইজটা কেমন লেগেছে বলো? সারপ্রাইজটা কেমন লাগছে বলো আগে। ভালো? এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। তো ওয়াশিং মেশিনটা আমি এখানে রেখেছি আর ফ্রিজটা ওই পাশে রেখেছি। তো ভিডিওটা কীরকম লেগেছে জানাতে অবশ্যই ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য টাটা বাই বাই, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, টাটা।